হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু স্মার্ট বি ইংলিশ। সো আজকের এই ভিডিওতে যে বিষয়ে কথা বলার সেটা হলো তোমরা সবাই যারা পিএসসি পার্ট 1 প্রিলিমিনারিতে কোয়ালিফাই করেছিলে প্রত্যেকেই বেশিরভাগ এক প্রায় 97 বা 98% কিন্তু প্রেজেন্ট ছিলে। তোমরা পরীক্ষা দিয়েছো, আশা করি ভালোভাবেই পার্ট 2 এক্সামটা তোমরা দিয়েছো। আর তোমাদের নেক্সট সামনে রয়েছে যারা কোয়ালিফাই করবে, পার্ট 2 কোয়ালিফাই করবে, প্রিলিমস প্লাস মেইন অ্যাড হয়ে পার্ট 2 যারা কোয়ালিফাই করবে তারা টাইপিং টেস্টের জন্য টাইপিং টেস্ট তোমাদের দিতে হবে থার্ড স্টেজে যেটা রয়েছে। সো অনেকেই এখন এই ভিডিওটা আমি এই বিষয়ে বানাচ্ছি যে থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো কিসের বিষয়ে, যে মোবাইলেও তোমাদের যদি কম্পিউটার বা ল্যাপটপ বাড়িতে না থেকে থাকে তাহলে তুমি মোবাইলেও কীভাবে করতে পারো, তাছাড়া কিছু ভিডিওতে ডিসকাস করবো। সো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবধি দেখো, ইনফরমেটিভ হতে চলেছে। সো তোমরা যদি ইংলিশে টাইপ করো তাহলে 20 ওয়ার্ডস পার মিনিট, আর বাংলায় করলে 10 ওয়ার্ডস পার মিনিট। ওকে, 10টা শব্দ প্রত্যেক মিনিটে, বা ইংলিশে করলে 20টা শব্দ করতে হবে। তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে প্রথমে তখনই তোমাদের চুজ করতে হয়েছিল যে ইংলিশে করবে না বাংলায়, সেটা তোমরা আগেই করেছো। সো সেই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করতে থাকো। এবার দেখো, যেটা কোশ্চেন হয়তো করতে পারো যে কম্পিউটার স্ক্রিনে দেবে না কোনো পেপার দিয়ে দেবে, সেটা আমার এখনও জানা নেই সেই সম্বন্ধে। সেটা যদি আমি জানি কনফার্ম, এক্সামের আগে যদি জানতে পারি বা যে কোনো সময়, আমি আবার তোমাদের জানিয়ে দেব, ভিডিওর মাধ্যমে হোক বা কমিউনিটি পোস্ট করেই হোক, যেভাবে হোক জানিয়ে দেব। আর তোমরা যদি তোমাদের বাড়িতে কম্পিউটার বা ল্যাপটপ থেকে থাকে তাহলে তো টাইপ করছোই কম্পিউটার কিবোর্ড দিয়ে, বা যেভাবে যদি তুমি ফোনেও চাও সেটাই কিভাবে করতে পারো সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে। আর যেটা বলার ছিল যে তোমাদের এক্সাম কিন্তু যতদূর সম্ভব খবর পেয়েছি সেটা খুবই তাড়াতাড়ি হবে। আর যাদের শিলিগুড়ি সেন্টার ছিল এক্সাম, তাদের সেখানে অবরোধের জন্য যারা যেতে পারেনি, তারা যুক্তিসঙ্গত প্রমাণ দিয়ে পিএসসির কাছে অ্যাপ্লাই করলে তাদের জন্য আবার নতুন একটা ডেট ব্যবস্থা করা হবে। সেটাও তোমরা নোটিফিকেশানে দেখেছো, অফিসিয়াল ওয়েবসাইটে দিয়েছে নোটিশটা। সো তোমাদের রেজাল্ট, তোমাদের কিন্তু যে টাইপিং টেস্টটা রয়েছে সেটা খুব তাড়াতাড়ি হবে, রেজাল্টও তাড়াতাড়ি দিয়ে সব কিছুই প্রসেস কমপ্লিট করানোর চেষ্টা রয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কম্পিউটারের কিবোর্ডটা আমি এখানে খুলে নিয়েছি, সামনে রয়েছে ফোন। এবার ভাই দেখো ফোনটা নিয়েছে। এবার এখান থেকে তোমরা যদি দেখো এখানে যেটা রয়েছে ওটিজি কেবিল, ঠিক আছে, এটা তোমরা কিনে নেবে, 30-40 টাকা এরকম নেবে। আমি ডিসক্রিপশনে অ্যামাজনের থেকে কেনার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তাছাড়া তোমরা যে কোনো নিয়ারেস্ট, যেখানে ফোনের যেখানে চার্জার বা যে কোনো ইলেকট্রনিক্সের জিনিস পাওয়া যায় সেই দোকানে এখানে খোঁজ করতে পারো, সেখানে পেয়ে যাবে। সো দেখো এটা কীভাবে কানেক্ট করতে হয়। প্রথমে ফোনের মধ্যে এই কেবিলটা ঢোকাবে, এই কিবোর্ডের যেই ইউএসবি পোর্টটা রয়েছে সেটা এখানে একটা দেখবে স্লটটা রয়েছে, ওইখানে ঢুকিয়ে দেবে, ঠিক আছে। কিবোর্ডটা তো তোমাদের নিতেই হবে, কিবোর্ডটা যেখান থেকে খুশি পুরনো কারোর কাছ থেকে নাও বা তুমি নিজে নতুন কেনো, ঠিক আছে, সেটা কিনে নেবে। এবার চেষ্টা করবে যে ছোটো কিবোর্ড যাতে না হয়। বড় কিবোর্ড কেনার মানে যেটার মধ্যে টাইপ সচরাচর সব জায়গায় ইউজ হয়ে থাকে। অনেক ধরনের ছোটো কিবোর্ড পাওয়া যায়, সেগুলো কিনবে না বা নেবে না। একটু বড় বড় বলতে যে মিনিমাম যেই সাইজটা হয় এক কথায়, সেই সাইজের কিবোর্ডটা নেবে। তারপরে এই ওটিজি কেবিলটা নেবে, নিয়ে ফোনের মধ্যে যেভাবে ইউজ করবে দেখো যেখানে চার্জ হয় সেই পিনে এখানে ঢোকাতে হবে, ঠিক আছে। তোমার যদি সি টাইপ ফোনের চার্জিং হয় সি টাইপ কিনবে, এমনি নর্মাল ইউএসবি হলে সেই পোর্টের সেরকম কিনবে, ঠিক আছে। সো এখানে দেখো টাইপ কীভাবে করতে পারো। ফোনটা এখানে রেখে এবার দেখো এখানে যা টাইপ করবে, ঠিক আছে, এখানে আসছে কি না, হ্যাঁ আসছে, দেখো এখানে টাইপ কর। দেখো এখানে যা টাইপ করছে, এখানে কিন্তু টাইপ মানে এটা হলো টাইপ কিবোর্ড দিয়ে তুমি টাইপ করবে, শুধু কিবোর্ডটা ফোনের সাথে তুমি অ্যাটাচ করলে, ঠিক আছে, এছাড়া আর কিছুই না। এবার অনেকের তোমাদের যেটা সমস্যা, যেটা ভাবতে পারো যে এখন সাইবার ক্যাফেতে গিয়ে করবে, তার থেকে এটা অনেক, তুমি বাড়িতে বসে ফোনের মাধ্যমেই তুমি কিবোর্ড কিনে তুমি কিন্তু টাইপিং টেস্টটা করতে পারো। এবার ফোনের মধ্যে অ্যাপ স্টোরে গেলে দেখবে অনেক ধরনের সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারও ইনস্টল করে নিতে পারো যদি চাও, ঠিক আছে। সেখানে কম্পিউটারে উইন্ডোজের মতোই
অনেক প্র্যাকটিস সেটের মতো অনেক কিছু থাকে, সেগুলো খুঁজে নেবে। আমি ডেসক্রিপশানে যদি পারি লিঙ্ক তাও দিয়ে দেবো, ঠিক আছে? তাও দেখো এইভাবে তুমি করতে পারো, অসুবিধা হবে না।